আসসালামু আলাইকুম বিবেস, ওয়েলকাম ব্যাক টু মোটর সলিউশনস। বিবেস, বিরতির পরে আপনাদেরকে আবার আরো একবার শুভেচ্ছা। আপনারা যারা এখন জয়েন করলেন বিরতির পরে আমাদের সাথে, আমাদের আজকের টপিক হচ্ছে মোটর ইন্স্যুরেন্স অ্যান্ড মোটর ভেহিকল ইঞ্জিনস। নাও বরাবর মতে আমার সাথে আমার গেস্ট ভেহিকল মেনটেন্যান্স স্পেশালিস্ট মিস্টার আব্দুল ছামা চৌধুরী সুহেল আছেন। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আপনারা সরাসরি ওনার কাছে আপনার প্রশ্ন করতে পারবেন। আমার মনে হয় একজন খোলার লাইনে আছেন, দেখি খেয়ে আছেন লাইনে, আমার মনে হয় অনেকক্ষণ ধরে উনি অপেক্ষা করতেছেন। হ্যালো খোলা, আসসালামু আলাইকুম। হ্যালো, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম, খেয়ে কইরা কইতো না কইরা? মোহাম্মদ, আই এম ফ্রম বার্মিংহাম। ফ্রম বার্মিংহাম, ওকে, ক্যান ইউ ইয়া, স্পিক আপ এ বিট প্লিজ? পার্ডন। Can you speak up a bit so that we can hear you well? Yeah. Yes, we can hear you now. Yeah, go ahead please. I'm 18 years old and I'm trying to get motor insurance. Right. I've been on the comparison websites and I've been getting quotes that are just not acceptable. They're like 12 grand a year. It's very expensive. It's because of your yeah. age. Right. Okay, who else drive in your household? No, there's no one riding in my household at the moment. Right. Okay, so your father don't drive. No. Do you have any other relatives older than you live nearby you? Yeah, they do. Yes. Okay, if you can, because obviously you're a very young driver, obviously you're a high Yeah. risk to any insurance company. There's another thing you could also try. You said, how much did he say they're quoting you? Depends. 12 grand before. I've done my pass plus last month, and Okay. I've got quotes, but I still get about 4 grand. Okay, can I ask you on what make and model of your car is? It's a Vauxhall Corsa. And the engine size? It's 1 liter. 1 liter. It is Yeah. a very good economic. It's the smallest engine you could come across Yeah, anyway. I mean, yeah. it's a very small engine anyway. Now, brother, unfortunately, it's probably the area that you live in as well. That plays a major role. Okay. The another thing that you could also try, if obviously somebody from your family, the relatives that trust you, if they want to be the main driver and if they want to have you as a name driver, but you have to tell the insurance company, if the person don't live with you, if they live somewhere else, you'll have to tell the insurance company that they don't live with you. So you have to make all this clear. After making everything clear, if they still Yeah. want to take you on and give you a insurance policy for a small premium, it's up to them, but it's going to be very, very, very hard for you. Probably you will have to just wait for another couple of years. Are you still there? Yes. Is there anything that Shulva you would like to add? Well, I mean, I will say to him, look, the first complication is your age. Second, you've just passed. Thirdly, you don't have anyone else within your household who could be the first main driver, and you could have been the second driver. That's another way of obviously bringing your premium down. And if none of those three things are there, then you are at high risk. The area you live in also plays a big part. Depends on the zone. Insurance company knows certain area, what bands they're coming under, what sort of crime rate is taking place nearby. So all these things plays a part. Unfortunately, there's nothing else we can do on this. You've been to the comparison website, and if they're going to still giving you a very high figure, there is a few more insurance company maybe we could have recommended, but we can't do that on the air. So I will say, look, give us a call after the show, and I can give you a couple of names, and they're quite good. So yeah, try your best. If not, you just have to wait for 6 months. And 6 months to a year, and you find out, as soon as you tell them that you've been holding the license for a year, your premium will come down. Okay. I have held my license for a year now. I got my license last year in right. 2014. So you have passed already 12 months mark, yeah? So what you've also got to understand, driving every year, all this expenses is going up. And the insurance company just putting the prices up. They're saying we're not going to cough out from our own pockets.
so let the motorists pay for it. And that's just the way the world is going at the moment. So if all those dodgy insurance claims and whiplashes, and the law is getting very strict on that, purely because driver like yourself who cannot obtain an insurance policy because of those others who's been benefiting from it. So unfortunately, there's nothing else we could say at this moment, but give us a call later on. Hopefully we can give you a couple of insurance company detail, and they might work better for you, okay? Thank you very much. Okay, thank you, brother. Thank you for your question. I'm sure a lot of other young drivers will be benefited from your call, especially, there's anyone 18 years of age or 19 years old, you all need to know to insurance companies, any insurance companies, you are going to be a high-risk driver because of your age. Anyone from the age of 25, you expect the insurance premium to go down. If you can maintain a good record until the age of 25, then your insurance will start go down slowly. Now, thank you for your question anyway. Now, Suhail Bhai, I've got quite a few questions. One question is about vehicle engine. What is the main reason for engine failure? Right. One of the main reasons for engine failure, it depends on petrol or diesel. The main key point for engine failure, it's lack of maintenance. Purely because if you don't maintain your health properly, before you notice, you've just came with all sorts of illness within your body. And this is exactly what happened to the engine. If you do not maintain it regularly, you will face problems. So it basically comes down to maintenance, and it goes from there. So hopefully I can tell you a bit more on this if you need. Yeah. So the engine obviously failure. No, I think I've got a caller on the line. Let's see. Hello, caller. Assalamu alaikum. Hello, assalamu alaikum, bhaiya. Wa alaikum assalam, bhaiya. Khair khoira khoita na khoira. Bhai, ami Birmingham theke khoira. Ami ekta gari kinchilam. Aaj theke pray no. I am going to go to the house. আমারে 10 তারিখ মোড়ে থেকে পুলিশ আমার গাড়ি ধরিয়া নিছে কি আচ্ছা এবারে আমার কাছে নিউ কিপার ফর্ম আছে এবারে প্লাস আমি যে গুরুতে কিনছি তার আমি ভিডিও রেকর্ড করছি বাগান চালকে যে লেনদেন করছি পয়সা ভেরি গুড আউটা আমি ভিডিও করছি তো মানুষেরও ফটো আছে প্লাস আমি এইচআইভি রিপোর্ট যেটা আউটা আমি চেক করছি তো আউটা তার আমার পাইছে আমার তার ঠিক আছে কারণ আমি তো লইছি 23 তারিখ আর হেক নেম করতে 4 তারিখ এর আগ পর্যন্ত যে তো ডিটেইলস আছে তার সব তো রাইট আছে জি আমি কিনার বাদে আমি তার বাদে প্লাস আমি তার স্টুডেন্ট আইডি দেখাইছি আমার স্টুডেন্ট আইডি আমি আনছি প্লাস তার ব্যাংক স্টেটমেন্ট ও আইডি আনছি এখন পুলিশ আমার কেসটা সোলের বুঝছেন আমার সাথে ইন্টারভিউ নিছে তারা আমার হল এভিডেন্স তারা নিছে বাট এখন আমি জানা না আমার লগে যোগাযোগ করছে নাকি তো ওরা কি আমি বুঝলাম না বাট আমি জানতাম সাইডাম যে কি আমি গাড়িটা আর ফাইমুনি বা ফয়লা আপনি দে আইডি দে চেক করছিল ভেহিকল রেজিস্টার্ড কিপার যেটা আপনার লগবুক যেটা লগবুকের ডিটেইলস আর আইডি গ্যাম ম্যাচ হইছে নি আপনার নেম এন্ড অ্যাড্রেস গ্যাম ম্যাচ হইছিল নি সবটা ম্যাচ হইছে প্লাস পার দিয়ে আমার আইডি দিছে যে তা ব্যাংক স্টেটমেন্ট দিছে তাও আউগু অ্যাড্রেস তার ও সেম অ্যাড্রেসে আছিল তাও আউগু 2012 পরে অ্যাড্রেস আমার দিছে তো সেম অ্যাড্রেসে ও সেম নামে আছে বা সেম নামে সেম অ্যাড্রেস নাকি তা যে দুইটা আইডি আমার দিছে একটা ব্যাংক স্টেটমেন্ট দিছে আমি গেলাম তারে ফটো আইডি দিবার লাগি যে তার ধরো ড্রাইভিং লাইসেন্স বা পাসপোর্ট তে আমারে কইছে তার পাসপোর্ট আর ফটো আইডি তার মা গরো না হে তাল আমার তুই আগে শুন কি তে তার কাছে ও আইডি আছে কইছে আমার কাছে এমনি আমার স্টুডেন্ট আইডি আছে ওটা যদি আপনি দেখেন দেখতে পারেন আমি অনলাইন তার কাছে থেকে ফটোকপি করে আনছি পিকচার তুলি আনছি প্লাস আমি যে তার কাছে কিনছি লগবুক করে আমার সাইন দিয়ে দিছি আমি 8 মিনিটের ভিডিও ক্লিপ করছি যে হে যে আমার লগে যে গালি লেনদেন করে আমি তারে পয়সা দিলাম প্লাস হে সাইন দিয়ে লগবুক তার পুরো পিকচার আছে 8 মিনিট আমার কাছে তো পুলিশ আমার কাছে অলটা নিছে ঠিক আছে আপনার পুলিশে সহায়তা নিছে পুলিশে আই এম শিওর লাইক ইউ নো দে মেক ইন ফাদার ইনকোয়ারিজ ইনকোয়ারি করিয়া আল্লাহ তারা দেখা দেব স্যাটিসফাইড হইয়া আল্লাহ তারা তো অবভিয়াসলি আপনার গাড়ি দিব অবভিয়াসলি আপনি কিনছেন আপনার সহায়তা ভিডিও রেকর্ডিং করছেন
এরপরে লগবুকের আইডিএম মিল আছে আপনি গাড়ি কিনার দেয়াটা মনে করার কাজে একটা প্রসিজার আছে আপনি মোটামুটি দেখা যায় যে প্রসিজার ঠিক মতো ফলো করছেন বা তারপরে আমি দেখি শোয়েল ভাই কিছু অ্যাড করতে চাইনি শোয়েল ভাই ভাই আমি ওই জিনিসটা অ্যাড করতাম চাই আপনি যে ভিডিও ভিডিও করলা বা তার পিকচার বা আইডিগুলো নিলা হোয়াট ওয়াজ দ্য রিজন কি তার লাগে এগুলো নিছেন আপনি আপনার মনের মাঝে কোনো ডাউট আছে নি দ্যাট দ্যাট গাড়ি ঠিক মতো আমার কাছে বিক্রি কিনা বিক্রি করার কিনা বিকজ সাধারণত দেখা যাচ্ছে আপনি যদি আমার কাছে একটা গাড়ি কিনতে চান ফর এক্সাম্পল আমি তো আর আমার এইসব আইডি দেওয়ার আপনার কোনো দরকার নাই অ্যান্ড স্পেশালি ভিডিও ভিডিওগ্রাফি করার তো ইম্পসিবল ঠিক আছে আপনার খোলার অবভিয়াসলি ইজ নট অন দ্য লাইন এনিমো নাও তাই না সাধারণ মানুষ হিসেবে তাই দেখা যায় ওদের প্রাইভেটলি গাড়িটা কিনছেন তো প্রাইভেটলি গাড়িটা কিনা দেখা গেছে দেন থানোর গেছে কিটা এভিডেন্স তাই পয়সাটাতে থান যে মনে হরকা আপনার লেনদেন করলা তাই লেনদেন করার একটা মানে এভিডেন্স হিসাবে আমার কাছে লাগে যদি থান যে ইনসিডেন্টটা এখন যেটা হইছে এটা ওয়ার কারণে দেখা যায় যে থানোর একটা ভালো একটা প্লাস পয়েন্ট আছে এটা করার কারণে ইয়েস ইট ইজ দিস ইজ ওয়াই আই ওয়ান্টেড টু কাম ডাউন আই ওয়াজ ইনস্টা বুঝতাম সাই রমজান অবভিয়াসলি হি হ্যাড সাম সর্ট অফ সেন্স আমি এইগুলো জিনিসগুলো করিয়া রাখি ভবিষ্যতে কোনো সমস্যা যদি হয় এখন দেখা গেছে ইয়েস একটা কমপ্লিকেশন আইছে পুলিশ হ্যাজ সিজ দ্য ভেহিকল তারা গাড়ি নিয়েছে কি কিন্তু ওয়ান্স ইউ কিন্তু আপনার কিন্তু প্লাস সফটওয়্যার যেন ভেরি শর্ট পিরিয়ড অফ টাইমের ভিতরে তারা জাস্টিফাই করে নিব দ্যাট ইউ হ্যাজ ইয়েস ইউ হ্যাভ পেইড ফর দ্য ভেহিকল অ্যান্ড দ্য কার ওয়াজ বট লিজিটলি ইটস নাথিং রং প্রাইভেটলি সোল্ড সো ইয়েস আপনার গাড়ি তারা অবশ্যই দিত হইবই কেন কোনো ডাউট নাই অ্যান্ড দে উইল হ্যাভ টু অবভিয়াসলি প্রসিকিউট দ্য সেলার দে উইল প্রসিকিউট দ্য সেলার ডেফিনেটলি অ্যান্ড স্পেশালি আপনার যে ইনিশিয়াল যে স্টেপ আপনার নিচলা গাড়ি কেনার আগে আই উড সে ইউ ওয়াজ এ ভেরি স্মার্ট অ্যান্ড দিস ইজ ইন ইউর ফেভার অ্যাট দ্য মোমেন্ট এটা আপনার ফেভারও এটা করার কারণে আপনার কাছে এনাফ এভিডেন্স আছে এর লাগিয়ে আপনার এই প্রসেসটা বেশি লেন্থি হইতো না এটা না তাহলে দেখা গেল না এই প্রসেসটা হয়তো আরও লেন্থি হইতো ভেরি স্ট্রেট ফরওয়ার্ড ভেরি স্ট্রেট ফরওয়ার্ড আশা করি আপনার গাড়ি ফাইবা পুলিশের লগে আপনি ইনকোয়ারি করেন জানো পুলিশে আপনার এটা সারা দিব আর আপনি আর একটা করতে পারবো আপনার হাসল হলো হারাসমেন্টের লাগি আপনি একজন ইন্ডিপেন্ডেন্ট একটা লয়ারের লগে মাতিয়ে আপনি হয়তো একটা কাউন্টার ক্লেম করতে পারবা থ্যাংক ইউ আমার মনে হয় আরেকজন খোলা লাইন আছেন দেখি কে আছে লাইনে হ্যালো খোলা আসসালামু আলাইকুম হ্যালো আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম সালাম কে কইরা কইতেন কইরা জি ভাই আমি লড়নদি পনফরাম প্রশ্নটা করো কা প্লিজ আমি প্রশ্ন হইল যে আমার অটোমেটিক পেট্রোল ইঞ্জিন টয়োটা এভিন্সে তো আমি চাইলাম যে একটা গ্যাস সিলিন্ডার ফিট করলে কোনো প্রবলেম হইব নি গ্যাস সিলিন্ডার ফিট করলে কোনো প্রবলেম হইব নি নাকি তা জি জি ওটা আর কি আচ্ছা সোহেল ভাই আপনি ভাই আপনার গাড়ি ইয়ার কি তা কোন ইয়ার গাড়িটা এটা 2010 অর ওকে এলপিজি কনভার্সন করতে চাইরা জি ওকে যদি এলপিজি কনভার্সন প্রপার ভাবে সার্টিফাইড দিয়ে থাকি করাইন ওয়ার্কশপ থেকে করাইন কোনো সমস্যা না দ্যাট ইজ অ্যাবসলিউটলি নাথিং রং স্পেশালি একটা কমপ্লিকেশন নয় আমি আপনার প্রবলেম হয়েছিল গিয়া কইটা কি ফ্যাক্টরি বন্ধ না গিয়া বুঝছেন আপনার কথা কইলে একটা 2 বছর বাদে সামতে ইঞ্জিন এফেক্ট আই হয় আমি কই বিকজ দ্য It's actually not designed to drive gas or mother design for engine design for an asshole to LPG conversion horror for a petrol engine একটা জিনিস প্রবলেম হয় স্টার্টিং গো কিন্তু আপনার পেট্রোল দিয়ে স্টার্ট করতে হয় সেকেন্ডলি যখন যে কনভার্সনটা পেট্রোলটা কি গ্যাসে যায় দ্য ইঞ্জিন হান্টস ইঞ্জিন হান্ট খিলা হয় মানে ইঞ্জিনের মাঝে একটা পিঙ্কিং ইঞ্জিনের নয়েজটা চেঞ্জ হয়ে যায় পিওরলি বিকজ দ্য পেট্রোল স্টপ হয়ে যায় আর গ্যাস ইঞ্জেক্ট হয় ইঞ্জিনের মাঝে ব্রেইন সেন্সার আছে যেগুলো হঠাৎ করে কয়ে যেন আমি যে জিনিসটা যে জিনিসটা এত সময় ফাইয়া আইছে এখন নতুন একটা জিনিস আইছে তো হোয়াটস গোয়িং অন তখন কিতা করে ইসিইউ ইসিইউরে ইগুরে কন্টিনিউ অ্যাডজাস্ট করে অ্যাডজাস্ট করার পরে দেখা যায় যে গাড়ি ঠিকও চলে ইয়েস ইন লং রান আপ অ্যান্ড ডাউন কন্টিনিউ অ্যাডজাস্টমেন্টের কারণে অনেক ধরনের প্রবলেম দেখা দেয় বাট নট নাথিং মেজার এমন কোনো ইলা কোনো সমস্যা নাই আপনি আইভ সিন কাজ 10 years 15 years এলপিজি কনভার্সন করে ভালো চলে কোনো কমপ্লিকেশন নাই ও তো ফিউল এফিশিয়েন্সি আপনার বেনিফিট ফাইবার দ্যাটস থ্যাংক ইউ ভাই সো সুয়েল ভাই কথা মতো দেখা দেয় আপনার আপনার এটা কোনো সমস্যা হইতো নাই আপনি এলপিজি কনভার্সন কনভার্সন করতে পারবা কোনো সমস্যা হইতো নাই দর্শক সময় হয়ে গেল আমাদের আরেকটা কমার্শিয়াল বিরতি নেওয়ার আমরা আবার এসে আপনাদের কল নিব আপনারা এই মুহূর্তে যারা লাইনে অপেক্ষা করতেছেন দুঃখিত আপনাদের কল নিতে পারিনি বা ইনশাল্লাহ আমরা ব্রেক থেকে বিরতি থেকে আসে সেইটুকু আবার আপনাদের কল নিব সো সি ইউ শর্টলি আফটার দ্য ব্রেক